কাশি এমন একটি সমস্যা যা মানুষ খুব হালকাভাবে নিয়ে থাকে। বেশিরভাগ মানুষ ডাক্তারের কাছে যেতেও দ্বিধা করে। সিজনাল পরিবর্তনে আমাদের সবার কম বেশি কাশির সমস্যা চলে আসে, কিন্তু কয়েক সপ্তাহ ধরে যদি আপনার কাশি ভালো না হয় তাহলে কিন্তু সমস্যার কারণ হতে পারে। আর এমন পরিস্থিতিতে আপনাকে অবশ্যই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতন থাকতে হবে। অ্যালার্জি, কখনো ধূমপান এবং কখনো অন্যান্য সংক্রমণের কারণে কাশি হতে পারে, কারণ কাশি একটি উপসর্গ মাত্র। তাই দীর্ঘদিন যদি আপনার কাশি হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। হোম রেমেডি সম্পর্কে আলোচনা করব আপনাদের সঙ্গে, যা আপনারা সহজেই কাশিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত, আর আপনারা দেখছেন আপনাদেরই ইউটিউব চ্যানেল সুব্রত হেলথ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এখন আমরা জেনে নেব একটি ঘরোয়া টিপসের বিষয়ে, যা করলে আপনার দীর্ঘদিনের কাশি অতি সহজেই দূর হবে। আর তার জন্য প্রথম যে উপাদানের কথা আপনাদের বলবো তা হলো কালো মরিচ। কালো মরিচ সম্পর্কে আপনারা সবাই জানেন এর গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। গোলমরিচের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি গুণ রয়েছে, একদিকে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অন্যদিকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। তাই গোলমরিচ যেমন খাদ্যের স্বাদকে বাড়ায়, অন্যদিকে সর্দি কাশি থেকে মুক্তি দিতে পারে গোলমরিচ। তাই সঠিক নিয়মে আসুন দেখে নেওয়া যাক কীভাবে গোলমরিচকে ব্যবহার করবেন। কালো লবণে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্যগুণ রয়েছে। একদিকে যেমন এক্সপেক্টোরেন্ট, অর্থাৎ আপনার শ্বাসনালীতে আটকে থাকা কফ বের করতে পারবে, এবং অন্যদিকে ব্রঙ্কাসকে রিল্যাক্স করবে, ফলে দীর্ঘদিনের কাশি অনেকটাই কমিয়ে দিতে পারে কালো লবণ। তাই অবশ্যই কালো লবণকে আপনারা এই বিশেষ ঘরোয়া প্রতিকারে রাখতে হবে। তৃতীয় যে উপাদানের কথা বলবো তা হলো জোয়ান। জোয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টিগুণ সম্পন্ন উপাদান, যা কাশিকে কমাতে পারে, লাংসকে সুস্থ রাখে এবং সেই সাথে ব্রঙ্কাসে জমে থাকা মিউকাসকে বের করতে সাহায্য করে। এবং চতুর্থ যে উপাদানের কথা বলবো তা হলো এলাচ। সবুজ এলাচ কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান, যা সর্দি কাশি বা সিজনাল পরিবর্তন সংক্রান্ত সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে, কারণ ছোট এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সেই সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা গলার ব্যথা বা শুকনো কাশিকে সহজেই দূর করতে পারে। পরবর্তী তথা শেষ যে উপাদানের কথা বলবো তা হলো আদা। আদা আপনারা এই বিশেষ ঘরোয়া টোটকাতে ব্যবহার করতে পারেন, কারণ আদার মধ্যে থাকা বিভিন্ন অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা সহজে আপনার লাংসকে সুস্থ রাখবে এবং ব্রিদিং ট্রাবল থেকে আপনি মুক্তি পাবেন, ইন্টারনাল মাসেলকে রিল্যাক্স করবে। তাই আদাকে অবশ্যই এই হোম রেমেডিতে ব্যবহার করতে হবে। এমন 5টি উপাদানের কথা আপনাদের সঙ্গে বললাম। এই 5টি উপাদান কিভাবে আপনারা ব্যবহার করবেন আসুন জেনে নেওয়া যাক। 1/4 চামচ আপনারা কালো মরিচ নেবেন, 1/4 চামচ আপনারা কালো লবণ নেবেন, এবং 1 চামচ আপনারা জোয়ান নেবেন, 4 চামচ আপনারা ছোট ছোট করে কাটা আদা নেবেন, এবং 4-5টি আপনারা সবুজ এলাচ নেবেন। এলাচের উপরের খোলা আপনারা ছাড়িয়ে নেবেন। এবারে এই উপাদানগুলি ভালোভাবে মিশিয়ে নিন এবং 5 টেবিল চামচ আপনারা আখের গুড় নিন। আখের গুড় আপনারা একটি প্যানের মধ্যে বসিয়ে অল্প একটু জল দিয়ে গরম করতে থাকুন। ভালোভাবে লিকুইড হয়ে গেলে তারপরে আপনারা এই 5টি উপাদান সেই গুড়ের মধ্যে দিয়ে হালকা করে আপনারা নাড়তে থাকুন, এবং খুব বেশি আপনারা এটিকে আগুনে রাখবেন না, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। তাই হালকা গরম করার পরে এটিকে ঠান্ডা করতে দিন, আর তারপরে আপনারা একটি কাঁচের কন্টেনারে এটিকে রেখে দিন। এবং এই গুড় আপনারা সকালে এবং সন্ধ্যাতে হাফ চামচ করে খান। তবে 10 বছরের নিচের বাচ্চাদেরকে এই ঘরোয়া টিপস আপনারা
দেবেন না। 10 বছর থেকে 16 বছর পর্যন্ত আপনারা 4 চামচের 1/4 চামচ সকালে এবং 1/4 চামচ আপনারা সন্ধ্যার সময় দিতে পারেন। তবে যারা অ্যাডাল্ট তারা অবশ্যই হাফ চামচ করে সকালে এবং হাফ চামচ করে রাত্রিতে খেতে পারেন। অল্প কাশিতে আপনারা 3 থেকে 5 দিন খান, অত্যন্ত ভালো ফল পাবেন। যাদের ক্রনিক কাশি, দীর্ঘদিন ধরে কাশিতে ভুগছেন, তারা 15 থেকে 21 দিন খেলে সব থেকে ভালো ফল পাবেন। সকালে আপনারা যে কোনো সময় নিতে পারেন, তবে রাত্রিতে যখন নেবেন শোয়ার আগে এই মিশ্রণটি আপনারা গ্রহণ করলে সব থেকে ভালো ফল পাবেন। তবে হালকা গরম জলের সঙ্গে আপনারা মিশিয়ে খেলে সব থেকে ভালো ফল পাবেন। তবে খেয়াল রাখবেন, এটি নেওয়ার পরে কোনো ঠান্ডা খাবার দাবার খাবেন না বা টক জাতীয় খাবার আপনারা খাবেন না, এবং সেই সাথে বলবো ধূমপান থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন। একবার এটি তৈরি করে রাখতে পারলে সারা বছর আপনারা কাশির জন্য এটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যখন আপনাদের প্রয়োজন হবে, যখন কাশির সমস্যা আসছে, তখন 3 দিন থেকে 5 দিন আপনারা এটি সেবন করলে অত্যন্ত ভালো ফল পাবেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।